আপনার চুল কি আগের মতন ঘন মসৃণ কালো নেই? সব চুল কি ঝরে পড়ছে? এখনই সময় আপনার চুলের যত্নে নিয়ে আসুন প্রাকৃতিক সমাধান। আলোকিত ন্যাচারাল নিয়ে এসেছে অ্যালোভেরা শ্যাম্পু আর লাক্সারিয়াস হার্বাল হেয়ার অয়েল, যা আপনার চুলকে করবে মজবুত, ঘন আর ঝলমলে। আমাদের প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি এই প্রোডাক্টগুলোতে নেই কোনো হার্মফুল কেমিক্যাল। শুধু চুল পড়া কমানোই নয়, নতুন চুল গজাতেও সাহায্য করে আমাদের এই হেয়ার অয়েল। আর আমাদের অ্যালোভেরা শ্যাম্পু চুলকে করে গভীরভাবে পরিষ্কার, মসৃণ এবং উজ্জ্বল। শুধু তাই নয়, আলোকিত ন্যাচারাল দিচ্ছে বিশেষ এক অফার। মাত্র 1500 টাকার এই প্যাকেজটি কিনলেই পাচ্ছেন 550 টাকার স্যাফরন গোট মিল্ক বার সোপটি একদম ফ্রি, যা আপনার ত্বককে করবে কোমল আর উজ্জ্বল। ছেলে মেয়ে সবার জন্য উপযুক্ত আমাদের এই প্রোডাক্টগুলো। চুলের সমস্যা নিয়ে আর চিন্তা নয়, এখনই অর্ডার করুন আমাদের এই প্যাকেজটি। অর্ডার করতে এখনই কল করুন 0195357308 নম্বরে।